আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। তো যারা মাদার অ্যান্ড সান নিউট্রিশনের নিয়মিত দর্শক এবং যারা নতুন সবাইকে জানাচ্ছি মাদার অ্যান্ড সান নিউট্রিশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এই শীতে ভাইরাল ফিভার, সর্দি, কাশি, গলা ব্যথার মতো অসুখের মোকাবেলা করে রোগ প্রতিরোধ বৃদ্ধি করতে প্রতিদিন ডায়েটে যা খাবেন তা এখন আমি এই ভিডিওটাতে জানিয়ে দেব। অবশ্যই এই ইম্পর্টেন্স ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঠান্ডা ফ্লো থেকে মুক্তি পাওয়ার জন্য যে 7টি খাবার আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ তা অবশ্যই এখন আমি জানিয়ে দেব। প্রথমে আমি যেটি বলবো সেটি হচ্ছে রসুন সর্দি কাশি ফ্লোয়ের চিকিৎসায় কাঁচা রসুন বেশি কার্যকরী। থেরাপিউটিকের উপকার পেতে রোজ খেতে পারেন। আদা শুকনো কাশি ও গলা ব্যথার উপশমে হাঁপানি থেকে মুক্তি পেতে গরম চায়ের সাথে আদার টুকরা ব্যবহার করবেন। এতে ঠান্ডা ফ্লোয়ের অনেকটাই উপকার পাবেন। আনারস শুকনো কাশি ও তীব্রতা কমাতে আনারসের ব্রোমেলাইন উপাদান খুবই কার্যকরী। 4 নম্বরে মধু শীতে শ্বাসকষ্টের মতো সমস্যা, কাশির তীব্রতা কমাতে মধু ও লেবুর রস জলের সঙ্গে মিশিয়ে অবশ্যই খাবেন, এতে অনেক উপকার পাবেন। এরপর হচ্ছে কুমড়োর বীজ, যেটিকে আমরা অতি সাধারণ মনে করি, এটি কোনো কার্যকরিতার মধ্যে আমরা মেনেই চলি না। তো অবশ্যই এই কুমড়োর বীজে রয়েছে অত্যন্ত জিঙ্ক, যা শ্বেতকণিকাকে স্বাভাবিক রাখে এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এবং ভেজিটেবল স্যুপ ইমিউনিটির বৃদ্ধির জন্য আদা ও রসুন একসঙ্গে গোলমরিচ দিয়ে তৈরি করে 1 বাটি ভেজিটেবল স্যুপ প্রতিদিন খেতে অবশ্যই চেষ্টা করবেন, এতে অনেকটাই উপকার পাবেন এবং ঠান্ডা ফ্লো থেকে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিতে সাহায্য করবে। চা, কাশি ও সর্দি হলে গ্রিন টি এবং ব্ল্যাক টি খেতে পারেন। বুকে কফ জমে থাকলে, নাক বুজে থাকলে এবং এই চা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাখে, এতেও অনেকটাই আরামদায়ক হতে সাহায্য করবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আয়োজনে এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আর আপনি অবশ্যই আমার এই চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর এমনই উপকারী ভিডিওগুলো থেকে আপনি অনেকটাই সাহায্য সহযোগিতা পেতে পারেন।